আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোনেরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। আজকের একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। তো এই যে দেখতেছেন অনেকগুলা ফ্রিজ, টিভি, অনেক কিছুই দেখতেছেন, এখানে মাইক্রোওভেন অনেক কিছুই দেখতেছেন। তো আজকে আমি আসলাম সিঙ্গারে। তো সিঙ্গারে কেন আসলাম সেটা অবশ্যই জানাবো। আগে একটু সিঙ্গারের শোরুমটা একটু ঘোরাই দেখাই, এখানে কি কি আছে বা কি কি পাওয়া যায় একটু দেখাবো। তো আমি সিঙ্গার থেকে আসলে আমার অনেক অনেক দিনের একটা স্বপ্ন পূরণ করার চেষ্টা করলাম আর কি। আমি অনেক দিনের আমার একটা স্বপ্ন বা অনেক দিনের আমার একটা প্রয়োজনীয় একটা জিনিস এখানে কেনার ছিল। তো আলহামদুলিল্লাহ আমার আজকে সেই স্বপ্নটা পূরণ হলো, সে আশা স্বপ্ন সব কিছু পূরণ হলো। আমি সিঙ্গার থেকে একটা ওয়াশিং মেশিন নিলাম, বেশি বড় না, অল্প অল্প ছোটো একটা ওয়াশিং মেশিন। তো এই ওয়াশিং মেশিনটা আমি যেহেতু আমাদের ফ্যামিলি মেম্বার তেমন বেশি কেউ নাই, আমরা খুবই অল্প স্বল্প মানুষ, মাত্র মা ছেলে 2-3 জনেই। তো আমার কাছে এই জিনিসটা আমাদের জন্য পারফেক্ট মনে হয়েছিল। অনেক বড় বড় ওয়াশিং মেশিনগুলো দেখলাম, আমার কাছে ভালোই লাগছিল, সুন্দরও লাগছিল, কিন্তু তাও আমি এটাই নিলাম। আমার কাছে এটা বেশি ভালো লাগছে। তো আলহামদুলিল্লাহ আমার এটা আরেকটা স্বপ্ন পূরণ হলো। তা আমি এখন কাপড় দিলাম, এখানে পাউডারও দিয়ে দিলাম। এখন আমি আপনাদেরকে ওয়াশিং মেশিনটা অবশ্যই একটু চালায় দেখাবো। আর এই যে দেখেন এখানে আপনি কতক্ষণের জন্য দিবেন এগুলা টাইম সেট করা আছে। আপনি চাইলে এখানে 15 মিনিট, 12 মিনিট, 9 মিনিট এইগুলো এইভাবে টাইমটা সেট করে দিতে পারেন। তো আপনাদের যদি আমার ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থেকে বেল আইকনটা অবশ্যই বাজিয়ে দিবেন যেন আমার নিত্য নতুন ভিডিও ছাড়ার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যায়। এই যে দেখেন এখানে আমি মেশিনটা অন করার পর এই যে দেখেন কীভাবে ময়লা পরিষ্কার হচ্ছে বা কাপড়গুলো ঘুরতেছে, আমি আপনাদেরকে দেখালাম।